আসসালামু আলাইকুম। পাকা তেঁতুল কার কার পছন্দ? আমার তো খুবই প্রিয়। ছোটোবেলায় স্কুলে যখন যেতাম তখন একটা গাছ থেকে চুরি করে খেতাম, তো সেটাই আজকে মনে পড়ে গেল। সেই যে আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন সব বান্ধবীরা মিলে স্কুলের পাশের যে একটা তেঁতুল গাছ ছিল অনেক বড়, তো সেটা থেকে এরকম পাকা তেঁতুল আমরা গাছ থেকে পেড়ে তারপরে খেতাম। তো খুবই মজা ছিল। এখন অবশ্য এত খেতে পারি না, তাও এই যে এটা কিনে নিয়ে আসলাম বাসায়। তো এরকম খোসাগুলো ছাড়িয়ে তারপরে রেখে দিব। এটা রমজানের জন্য প্রিপারেশন নিচ্ছি। তো আপনাদের কার কার পছন্দ, কার কার এরকম ছোটোবেলার কত স্মৃতি আছে, আজকে কমেন্টের মাধ্যমে সব কিছু শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।